ফ্রেন্ডস, গুড ইভিনিং। তানিয়া জলডে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর যেটার অপেক্ষায় আমি ছিলাম, অ্যানিভার্সারি গিফট ফাইনালি রোবট এই মাত্র আমার ডেলিভারি করলো। তো চলো, ঘর মোছার যে রোবট হয়, ঝাড়ু পোছার, তো চলো তোমাদের সামনে সেটা আনবক্সিং করব। চলো সাথে থাকো। এই যে ফাইনালি জিনিসটা অনেকটা ভারী হবে। দাঁড়াও দেখে খুলছি, কারণ তারপর আছে তো কেটে গেলে আবার মুশকিল। খুলে নিয়েছি, এবার দেখো আস্তে আস্তে বার করি। প্যাকেজিংটাই এত না, ভারী আছে। ফাইনালি দেখো প্রোডাক্টটা খুলে দিয়েছি। ভমির রোবট ভ্যাকুয়াম ক্লিনার। এটা আমি অনলাইন থেকে পারচেজ করেছি। তোমরাও যদি এটা অনলাইন থেকে অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে পারচেজ করো, মিনিমাম থেকে ম্যাক্সিমাম 6 থেকে 7,000 টাকা তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর আমি যেহেতু এখন রিপাবলিক ডে সেলে কিনেছি, তো অফারটা আমিও পেয়েছি, সেই জন্যই চটপট নিয়েও নিয়েছি। চলো এবার খুলে দেখা যাক ভেতরে কি কি আছে। অ্যাকচুয়ালি বুঝতে পারছো, এখন লকডাউনের বাজারে তো মানুষের কাজের লোক আসছে না, প্রত্যেকের জন্য এটা খুব ইউজফুল হবে। ঘর মোছা, ঝাড় দেওয়া দুটোই। আর এর মধ্যে ম্যাপিং সিস্টেমও আছে, ও ঘরের পুরো রুমটাকেই ম্যাপ করে নেবে, তো তারপর অটোমেটিক চলবে, ভেতরেও ঢুকে যাবে। আমি ইউজ করলে আরো ডিটেলসে তোমাদেরকে তখন দেখাবো। আজ তো জাস্ট আনবক্সিং করছি। তো ফাইনালি আমি খুলে নিয়েছি। দেখো এইটা হচ্ছে হোয়াইট কালারের রোবট, আর মাঝখানটা রোজ কালার আছে, দেখতেও বেশ সুন্দর লাগছে জিনিসটা। আমি জন্য হোয়াইটটাই অর্ডার করেছি। আর এটা হচ্ছে চার্জার ডক, সেটা চার্জিং পয়েন্টে সবসময় লাগিয়ে রাখতে হবে। আর এটা কিছু অ্যাক্সেসরিজ আছে, মপিং আর ক্লিনজিং এর কিছু ব্রাশ আছে এর মধ্যে, আর প্যাডও আছে, আমি দেখেছি যদিও রিভিউ ভিডিওতে। তো খুললে তোমাদেরকে দেখাবো। তো এই দিকে দুটো লক আছে সিকিউরিটি পারপাসের জন্য, অত দূর থেকে যেহেতু আসে প্যাকেজিং হয়, সেই জন্য এবার লক দুটো আমি আস্তে করে খুলে নিচ্ছি। এই যে খুলে নিলাম। চার্জার ডকটা সেট করে নেব প্লাগ পয়েন্টের সাথে, যেখানে সবসময় রাখবো সেই জায়গাতেই একবারে সেট করে রাখবো, কারণ 10 বার করে সেট করতে খুব অসুবিধা হয়। কারণ এটা তো ইউজফুল জিনিস, সবসময় এটা ইউজ করবো বলেই কিনেছি। হাতটা এটা দেখে মা, তারটা অতটা আসছে, দেখতে অতটা আসছে কিন্তু তারটা খুব কম দিয়ে দিয়েছে। টান পড়ছে তো। অনেক প্রচুর কম দিয়ে দিয়েছে। কিছুর ওপর রেখে তবে তারটা খুব ছোট হয়ে গিয়েছিল বলে এক্সটেনশন কর্ড নিয়ে আসতে হলো। তো এক্সটেনশন কর্ড দিয়ে এটার সাথে জুড়লাম, কিছু করার নেই, তারটা ভীষণই ছোট। এই যে দেখো চার্জিং ডকটা অল টাইম এখানেই থাকবে, কারণ এখান থেকে নড়ানড়ি আর করাবো না। তো চার্জিং ডকটা সেট হয়ে গেছে। আর এটা দেখো রোবটের সুইচ, এটা অন অফ করার জন্য। আর এটার জন্য একটা এমআই অ্যাপ আছে, সেই অ্যাপটাকে তোমাকে ডাউনলোড করে নিতে হবে। আর অবশ্যই তোমার ঘরে ওয়াইফাই দরকার, কারণ ওয়াইফাই ছাড়া এটাকে তুমি চালাতে পারবে না, কারণ ইন্টারনেট স্পিড না থাকলে রোবটটা ভালোভাবে চলবে না। গাইড বুক আছে, দেখো আমি বার করে নিলাম। এটার মধ্যে কি করে অ্যাপটা ডাউনলোড করবে সেটাও আছে, কি করে ইউজ করবে ম্যানুয়ালি সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে। আমিও জানি না, পুরোটা পড়বো, পড়ে তারপর ইউজ করব, কারণ আমি তো রিভিউ দেখে কিনেছি, তোমাদেরকে আগেই বললাম, আমাকেও পুরো ডিটেলসে জানতে হবে। ব্রাশ আছে এক্সট্রা ক্লিনিং এর জন্য, এই পয়েন্টে এটা লাগাতে হবে যাতে ঘরটা খুব ভালোভাবে ক্লিন হয়। এমনি তো দেওয়া আছে, কিন্তু এটা এক্সট্রার জন্য দিয়েছে। আমি
অবশ্যই এখানেও একটা ব্রাশ আছে, এই দেখো দেখতে পাচ্ছ, এটাও পরিষ্কার করার সময় ঘুরবে। আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, যেটা আলেক্সা এবং গুগল হোম দুটোর মাধ্যমে কানেক্ট করা যায়, আর ওয়াইফাই এর মাধ্যমে তো হয়। আর আমাদের বাড়িতে তিনটেই আছে, কোনো অসুবিধে নেই। আর যাদের বাড়িতে আছে তাদের তো খুবই ইজি, ওয়াইফাইটা তো থাকতেই হবে, আর গুগল হোম বা আলেক্সা থাকলে তো আরো সুবিধা, তোমাদের ইজিলি তোমরা কানেক্ট করে নিতে পারবে। সো ফাইনালি আমি রোবটটা স্টার্ট করে নিয়েছি, টাইম লাগলো যদিও। এই যে দেখো অলরেডি ক্লিনিং করতেও শুরু করে দিয়েছে। আর মুভিং এর জন্য ওর মধ্যে 200 মিলিগ্রামের একটা কন্টেনার আছে, যেটা তোমরা ওকে জলটা ওকে ভরে দিতে হবে। ক্লিনজিংটা তো নিজে করে নেবে, কিন্তু যখন মপিং করবে তখন জলটা ওকে ভরে দিতে হবে। নানা রকম অপশন আছে, যদি চাও শুধু ক্লিনজিং সেটাও সেট করে নিতে। আজকে তো প্রথম দিন চালিয়েছি, কিন্তু যখন ঘরের ম্যাপটা নিচে আইডেন্টিফাই করে নিতে পারবে তো অটোমেটিক ও ঢুকে যাবে। ও নিচেই নেমে যাচ্ছে খালি। যে রান্না হবে এটা আমার একটা অসুবিধা আছে। দেবে না এই ব্লকে রাখতে দাও। অনেকগুলো বারও করেছে ঝাঁটার থেকে, সব নিয়ে নিচ্ছে দেখো। তো ফাইনালি একটা জিনিস থেকে আমার মুক্তি হলো, কি বলতো, যখন কাজের লোক আসে না তখন আমার ভীষণ কষ্ট হয়, যেহেতু সিজার আছে, ঘর ঝাড়ু মোছা করতে এত অসুবিধা হয়, সেই জন্যই এটা নিয়েছি। দেখছি তো বেশ ভালো ক্লিনজিংও হচ্ছে। আমি বললাম যে এই মাত্র এসছে, টোটালটা তো এখনো করতে পারিনি। তো আজকের ব্লগটা এইটুকুই। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবে।